করুণ কলি পাবন অবতার পরম প্রেমময় সভজন বিভজন সর্বপ্রয়োজন অবতার শিরোমণি নিখিল পরাৎপর ভক্ত বৎসল অকরুণ বরুণালয় কলিযুগ জীবের একমাত্র আশ্রয় ও গতি পতিত পাবন দয়াল শ্রী হরিচাঁদ ওড়াকান্দি বিহারী পতিত উদ্ধারণ সব কারণ প্রেম চিন্তা দাতা শিরোমণি পরম কারণে পরম দয়াল মুক্তি বারিধি শ্রী গুরুচাঁদের অহৈতুকী মহা অনুকম্পায় করুণায় এই মহা আরাধনার অনুরাগের ভজনে পাবন হিম অন্তে ভারতভূমির উৎকল প্রদেশে মালকানগিরি জেলা মধ্যে এমভি 79 গ্রামে বা বাজার শ্রীমন্দির অঙ্গনে ক্লাব প্রাঙ্গণে প্রতি বৎসরের ন্যায় শ্রী শ্রী হরি লীলামৃত পূর্বী হরিচাঁদ চরিত্র সুধা যজ্ঞের ভক্তি যজ্ঞের প্রেম যজ্ঞের এক পরম আয়োজন। সেই পরম আয়োজনে অমৃতক্ষণে মহামহেন্দ্রক্ষণে হরিকথার শুভারম্ভে প্রারম্ভে অস্মাদীয় জীবন সর্বস্ব জীবন ধন প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় শ্রী গুরুর পাবন চরণার বিন্দে বরাদ্দ কোটি দণ্ডবৎ প্রণতি। ঠাকুরের স্নেহভাজন ভক্তবৃন্দ, গুণীজন, বৈষ্ণবজন, প্রেম ভক্তি জগতের আচার্য কুলতিলক, তৎসঙ্গে ধর্মশীলা শ্রদ্ধাশীলা মমতার মূর্তি মাতৃশক্তি দৈবী শক্তি সকল ভক্ত চরণে অধম দীন সন্তানের ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই আমার কবি চূড়ামণি তারক রসরাজ। প্রণমী চরণে তোমায় হে রসরাজ প্রেমিক রত্নাকর, বিশ্ববাসীকে দিলে উপহার তুলনা নাই যার। সৃষ্টি মথিয়া শ্রেষ্ঠ সম্পদ আনিলে চয়ন করি, হরি গুরুচাঁদ রূপে দিলে চিনিয়ে পতিতের কান্ডারি। মহাকবি শ্রী তারক অজ্ঞান তিমির নাশক রসরাজ কবি চূড়ামণি প্রেমিক সাধক ধন্য, যার আগমন জন্য ধন্য হলো এ বড় ধরণী। যার কণ্ঠে সরস্বতী, মস্তকে ক্ষীরোৎপত্তি, রসনাতে বাণী বাগেশ্বরী, হৃদয় আসনে যার গুরুচাঁদ মহেশ্বর। হরি বল হরি বল। নয়ন যুগলে প্রেম বাড়ি, হরিচাঁদ লীলা কথা হরি লীলামৃত তথ্য গাতা, প্রেম রসে করিল রচনা। বঙ্গদেশে শ্রেষ্ঠ কবি জ্বলন্ত প্রেমের ছবি, কৃপা কণা করিহে যাচনা। হরিচাঁদ জীবন কথা পূর্ণ প্রেম পবিত্রতা কোন ভাবে করিব বর্ণন। শক্তিহীন আমি দীন লক্ষ গুণে দীনহীন, ভক্তিহীন আমি অভাজন। আমার অসাধ্য যাহা কেমনে বর্ণিব তাহা, সাধ্য মাত্র আছে এক পথে। তোমার কুসুম তুলি তব পদে পুষ্পাঞ্জলি দিব আমি আজি কোনো মতে।
যার ভুল তার স্নেহ ভুলে থাকে অহরহ, সেই শুধু ভরসা আমার। লীলামৃত বৃক্ষ হতে ফলগুলি নিয়ে হাতে দাঁড়ালাম আমি দুরাচার। শুনিও তোমার কথা, তুমি পাঠক তুমি বক্তা, চরণে নোয়াইলাম মাথা। তোমার কুসুম তুমি তুলিলহ অন্তর্যামী, নহি নিলে মনে পাবো ব্যথা। হে কাঙালের ঠাকুর, আমি ভজন শূন্য, সাধন ভজন বিহীন, অতি দীনহীন। তোমার চরণে দিলাম এই জীর্ণ তরির ভার। হরি বল হরি বল। সাধন ভজন ও অতিদিন মতি পূজিতে চরণ চরণ তব ও মনসাদ অতি। সাধন ভাজন প্রতিদিন মতি বুঝিতে মনসাদ জয় তারক জয় তারক। কিভাবে পুজিতে হয় কিছু নাহি জানি, তোমারে পূজিতে তাই ফল মূল আনি। কিভাবে পূজিতে হরি বল হরি বল। কিছু নাহি জানি কিছু নাহি জানি, তোমারে তোমারে পূজিতে ও হরি কিসে তুমি দুষ্ট জানি না সন্ধ্যা কিসে তুমি জানি না সন্ধ্যা
নিজ ইচ্ছা মতে করি পূজার বিধান ইচ্ছা মতে করি পূজার বিধান। হরি বল হরি বল। জয় সাধু, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্য মামা মা। হরি বল হরি বল। অধমতার নদীর পতিতের বান্ধব, দীনজনার বন্ধু। ক্ষমা করো, ক্ষমা ক্ষমা করো, অপরাধ যত অদিনে তালায় প্রভু তব মনোমত। ক্ষমা করো, হরি বল। ক্ষমা করো, অপরাধ অধীনে চালায় প্রভু তব মন আমার ভক্তি নাই শক্তি, হরি বল। হরি বল। আই, কোন গুণ নাই আমার, ভক্তি নাই শক্তি জয় কোন গুণ গুণহীনে করো করো দয়া, চিরদের গুণহীনে করো দয়া। হরি বল। ভক্তি নাই শক্তি, হরি বল। হরি বল। কোন গুণ নাই গুণহীনে করো করো দয়া। ক্ষীরদের গুণহীনে করো করো দয়া। হরি বল, হরি বল, জয় জয় শান্তি, হরি বল, হরি বল। ক্ষীরা বেরোসা
হরিবল হরিবল। সংসার অথই সাগরে প্রেমই একমাত্র নির্ভীক সত্তা, প্রেম ভিন্ন জগতে কোনো কিছু পাওয়া যায় না। এই প্রেম ভক্তি মাধুর্যতা যার আছে, প্রেম ভক্তি যার আছে, সাধনের ধন মদন মোহন বাধা তার কাছে। প্রেম ভক্তিতে যে ধনী, তার মতন ধনী জগতে কেউ নাই। কেবা গরিব কেবা ধনী বোঝা বড় দায়। আমার এই ক্ষুদ্র মানব জীবনে প্রেম ভক্তি ধারণ করার মতন ক্ষমতা আমার মধ্যে নাই। মানুষের ভালোবাসা নিয়েছি সত্য, পূজা পেয়েছি সত্য, কিন্তু মানুষকে সেবা করতে পারি নাই, মানুষের পূজা করতে পারি নাই। শ্রী শ্রী হরি লীলামৃত জীব কুলকে কুপথ থেকে সুপথে আনে। লীলামৃত প্রেমের কথা শ্রবণে যায় মনের ব্যথা। মহাজন পাশে বসে মনেরও হরষে শুনিলে গুণগাথা। এই হরি কথা, কৃষ্ণ কথা, গৌর কথা, সাধুগুরু বৈষ্ণবের কথা যদি মহাজন পাশে বসে মনেরও হরষে মনের আনন্দে যদি শ্রবণ করা যায়, তাহলেই মনের ব্যথা যায়। কিন্তু আমি নই মহাজন, রিপুর অধীন মন, এই মুখে কি বর্ণিব হরি কথা, কি বর্ণিব হরি কথা, কি বা কব, আমি বড় অভাজন। প্রেমহীন মূর্খ আমি, তুমি তো অন্তর্যামী, পতিতের নিয়েছ তুমি ভার। আমারে জীর্ণ তরি আপনি হও কান্ডারি, অচল তরি তুমি করো পার। সাধুগুরু বৈষ্ণবের মুখে শুনি সর্বসিদ্ধি দাতা হয় হরিভক্তগণ। তোমাদের কাছে তাই এই নিবেদন, হরিভক্তগণের সবে করো আশীর্বাদ। হরিগুরু লীলামৃত প্রসাদে যেন পরে মনসাদ। ভক্তের পরশ বড়ই সরস যদি লাগে গায়, কোটি জন্মের পাপ তাপ দূরীভূত হয়। ঠাকুরের ভক্ত যারা, তাদের পরশ যদি কোন পাষাণে লাগে, তৎক্ষণাৎ সেই পাষাণ পরশমণি হয়ে যায়। তাই আমার এই পাষাণ সম হৃদয় ভক্তের পরশে যেন পরশমণি হয়ে যায়, সেই আশীর্বাদ করবেন সকল। ভক্তের পরশ বড়ই সরস যদি লাগে গায়, কোটি জন্মের পাপ তাপ দূরীভূত হয়। সকল ভক্ত জনা করিয়া কৃপা দান কণা, আশীর্বাদ করিলে দান, তাহলেই গাইতে পারি হরি লীলামৃত কথা বা ঠাকুরের গান। কোটি জন্মের পাপ তাপ দূরে যায়, তাই সকল ভক্ত জনা করিয়া দান কৃপা কণা, আশীর্বাদ করিলে দান, গাইতে পারি শ্রী শ্রী হরি লীলামৃত কথা বা গান। যেমন পঙ্গুজনে লঙ্গে গিরি বোবা কথা কয়, অন্ধজনে চক্ষে দেখে মহৎ কৃপায়। আমি জ্ঞান অন্ধ, জন্ম অন্ধ, সাধুগুরু বৈষ্ণব জন যদি কৃপা করে,
তাহলেই অন্ধ দেখতে পারে, পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে, বোবা কথা বলতে পারে। পথের পাশে তৃণ সারা রাত্রি জেগে বসে থাকে, সারা নিশি জেগে এক ফোঁটা শিশির বিন্দু মস্তকে ধারণ করে বসে থাকে, এই আশায় যে প্রভাতে হরি ভক্ত, কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত এই পথের পাশ দিয়ে যাবে। আমি তো মানুষের মতন হরি বলে কৃষ্ণ বলে চোখের জল ঝরাতে পারি না, তাই সারা নিশি জেগে এক বিন্দু জল ধরে রেখেছি, সেই জল দিয়ে এই পথ চারণা করা ভক্তদের আমি চরণ ধৌত করব। আমিও তেমন একজন দুর্বাঘাসের মতো, সকলে মারিয়ে যায় আমাকে, আমিও ভক্তি প্রেমের এক বিন্দু অশ্রু নিয়ে হরি ভক্তের দ্বারে দ্বারে ঘুরে বেড়াই, এই আশায় এ পাষাণ আখিতে জল ঝরে না হরি বলিতে। যদি ভক্তের কৃপায় করুণায় এক বিন্দু জল ঝরে, সেই জল যেন ভক্তের চরণ পরে পরে, আমি সেই আশায় ঘুরে বেড়াই সারা জগৎ ভরে। হরি বল, হরি বল, হরি হরি বল, হরি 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 এসো আসো রে, বসিতে আসন রে খেচি হরি। হৃদয় মন্দিরে হরি এসো আসো রে, নয়ন জল দিয়ে ডাকো, বসিতে আসন রে খেচি হরি। হৃদয় মন্দিরে ও হরি হৃদয় শোনে মালিক তুমি, ও হরি হৃদয় শোনে মালিক তুমি, এসো যুগল রূপ ধরে, বসিতে আসন রেখেছি হরি হৃদয় মন্দিরে।
সাজায় আসো ও মন ফুলে সাজায় রেখেছি আসরে আসিলে দয়াল আনন্দে নাচি সাজায় আসো হরি বল মন ফুলে মন ফুলে সাজায় রেখেছি সাজায় রেখেছি আজ ভক্ত সবার হৃদয় আশা সাজিয়েছে ঠাকুরের আশা পথ পানে চেয়ে আসরে আসিলে হরি আনন্দে নাচি এই আনন্দটুকুর ছোঁয়া পাওয়ার তরে এই শ্রী শ্রী হরি লীলামৃত কর্মকর্তা যে সকল মায়েরা বাবারা তারা খাওয়া ঘুম বন্ধ করে ভক্তের দুয়ারে দুয়ারে কিঞ্চিত কিঞ্চিত আশীর্বাদ চেয়ে বেরিয়েছে যে শুধু ঠাকুর তুমি আসবে তোমাকে মনের মতন সাজিয়ে হৃদয়াসনে বসাবো আসরে হয়ে উদয় দয়া আমায় আসরে হয়ে উদয় দয়াময় আনন্দে রেখো সবারে আসরে আসরে হয়ে উদয় দয়াময় আনন্দে রেখো সবারে বসিতে আসন রেখেছি দয়া হৃদয় মন্দিরে হরি বল হরি বল হরি বল হরি বল আমার ঠাকুর সকল কিছু সহ্য করতে পারে ভক্তের নয়ন জল সইতে পারে না হরি বল ভক্ত যখন নয়ন জল সিঞ্চিত করে মন ভুলে বিনা সুতে মালা গেথে ঠাকুরকে সাজায় তখন ঠাকুর মৃদু মৃদু হাসে আর ভক্তের নয়ন জল দেখে আরে হ্যাঁ ভক্তের বাঞ্ছা পূর্ণ করো যশোমন্তের নন্দ আমার শান্তি মাকে সঙ্গে লয়ে কর পদার্প ভক্তের বাঞ্ছা সকল ভক্তের বাঞ্ছা পূর্ণ পূর্ণ করো
যশোমন্তের নন্দ শান্তি মাকে সঙ্গে কর পদার্প ও তুমি ক্ষীর ক্ষীরদের ধন মধু মধুসূদন ও তুমি ক্ষীর ক্ষীরদে হরি বল, হরি বল, হরি বল। তুমি ক্ষীর মধু সুধা শ্রীচরণ দাও আমারে তুমি ক্ষীর শ্রীচরণ দাও আমারে বসিতে হৃদয় মন্দিরে এসো আসো রে বসিতে আসন রে গেছি হরি হৃদয় মন্দিরে বসিতে আসন হৃদয় মন্দিরে মহাভাবের দ্বারা মন নির্মল হয় অকামনা ভক্তি পাকিলে তাকেই প্রেম কয় এই যে ভক্ত মহাভাবের মহাসমুদ্রে প্রেম সাগরে ঢেউয়ের তালে তালে দুলছে কেন ভক্ত জানে হরিনাম করজীব আর সব মিছে পালাইবার পথ নাই জম আছে পিছে যাওয়ার বিকল্প রাস্তা কোথাও নাই পালিয়ে যাওয়ার তাই হরিনাম করতে করতে ভক্ত নয়ন জলে ভাসে জানি তুমি দিনের দয়াল পতিতের বান্ধব পতিত পাব নামটি তুমি করেছ ধার হৃদয় আসনে হরি কর পদার্প পতিত পাবো পতিত পাবো নামটি তুমি করেছো ধার
আসনে করো হরি করো পদার্পণ। তুমি আসো রে আসিবে বলে, ও তুমি আসো ও তুমি আসো রে শিবে বলে, শিবে বলে বসে আছি আশা করে, বসিতে আছন রে রেখেছি হরি হৃদয় মন্দিরে। বসিতে আসন রেখেছি হরি হৃদয়